ভূমিধসে ভেসে গেল আস্ত সেতু। আর্জেন্টিনার কাতামার্কা প্রদেশে হয়েছে এই বিরল ঘটনা। প্রত্যক্ষদর্শীদের ক্যামেরায় ধরা পড়ে দৃশ্যটি, যা রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। লিনকন শহরে সেতুটির প্রধান সড়কে যাতায়াতের জন্য ব্যবহার করত পথচারীরা। হঠাৎ ভূমিধসের জেরে ভেঙে পড়ে ব্রিজটি, ভেসে যায় স্রোতের তোড়ে। বর্তমান যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে শহরটি। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত আর্জেন্টিনার দক্ষিণের বিস্তীর্ণ অঞ্চল। টানা বৃষ্টির কারণে তৈরি হয় এই পরিস্থিতি।